আরে এটা কি পরে আছে? আরে এটা তো অনেক ভালো লাগে। আরে আগেকার যুগের রেডিয়াল লই চলে এসেছে, অপমান করে দিল। আমাদের দুইজনের পেছনে কুকুর ধরবে, আমাদের দুইজনের পেছনে কুকুর ধরবে মানে? আরে কুকুরটা পালিয়ে চল তাড়াতাড়ি করে। আরে এটা তো আগে থেকে বলে রে, আগে কি হবে? সিমরান তোমার উপর অনেক রেগে যাবে। আরে রেগে যাবে, আমি তো কোনো কথাই বলবো না, চুপ করে থাকবো। সিমরান আমরা আজকে ঘুরতে যাবো না? হ্যাঁ। এখন থেকে কি করছো? আমি তোমার সাথে কথা বলছি। আরে আমি তো কিছু বলেইনি, এর জন্য তো রেগে গেছি। আর তোমার সাথে কথা বলবো না। এই না চকলেট, আর রাগ করবে না। এবার সেটার ব্যাকআপ হয়ে যাবে। আরে এবার আমি কি করবো? আইডিয়া। কিন্তু তার আগে তোমার কাছে বেশি দামি কোনটা, টাকা পয়সা না মা? তোমার কাছে মা বাবা বেশি দামি হলে ভিডিওটিকে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবা। আর যদি তোমরা লাইক সাবস্ক্রাইব না করো তাহলে বুঝে নেবো তোমার মা বাবাকে একটুও ভালোবাসো না। সিমরান এখানে ধরো, এখানে স্যারকে দেড়শো কে, সেটা আজকে ব্যাকআপ হতে চলেছে। তাড়াতাড়ি করে যাও। হ্যাঁ বেটা, আরে স্যার এখানে লে যাও, ম্যাডাম খুশি হয়ে যাবে। 40-এ। আরে তুমি যেরকম ভাবছো ওইরকম কিছু না, তোমার কাছ থেকে আজকে থেকে ব্যাকআপ। আরে ম্যাডাম এই চকলেট গুলো তো আমার হয়ে গেছে। আজকে তো সঞ্জয়ের মাথা ফেটে যাবে, সঞ্জয়ের মাথা ফেটে যাবে। সঞ্জয় তো আসেনি। এই কামি স্যার, আর একটু ড্রেস কোথায়? আজকে তো খেলা হবে না, ভুলে গেছো নাকি? আজকে তো বাস্কেটবল খেলবো। এই না ধরো কে। ও নো, আরে বাঁচিয়ে রেছি। থ্যাঙ্ক গড। আজকে তো স্কুলে আগুন লাগতে চলেছে। আরে আজকে আমাদের স্কুলে আগুন লাগতে চলেছে। আরে আগে আমার ডিলে লেগেছে। তুই যেন কমেন্ট করো।